ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর কিছু হাতিয়ার। নাম্বার 1, উরুমি। এটার মধ্যে 5 ফুট লম্বা 12টি ব্লেড থাকতো। এই হাতিয়ার দিয়ে কেউ একাই 100 জনকে মারতে পারতো, কিন্তু এটি চালানোর সময় যদি একটু ভুল হয় তাহলে চালানো অলার মৃত্যু অনিবার্য। নাম্বার 2, চাকরা। এটি ছোট হওয়ার কারণে শত্রুরা দেখতেও পারতো না, আর চোখের পলকেই তার মৃত্যু হতো। নাম্বার 3, কাটার। এটি দেখতে সাধারণ হলেও এটির মধ্যে থাকা সুইচ চাপ দিলে এটার আরো 2টা ব্লেড বেরিয়ে আসে। নাম্বার 4, ভাগনাক। এটি ছোট হওয়ার কারণে এটি হাতের মধ্যে পড়া যায়, আর এটির আঘাত ভাগের আঘাতের থেকে কোনো অংশে কম নয়। নাম্বার 5, ডান পাটা তলোয়ার। এটিকে সবচেয়ে ধার তলোয়ার বানানোর চেষ্টা করা হয়েছে, যার ফলে এটি বড় থেকে বড় জিনিসকে খুব সহজেই কেটে ফেলতে পারে।